আসসালামু আলাইকুম গাইস। তো প্রতিবারের মতো আজকে ভিডিওটা ফুড ব্লগ বলতে আজ আমার ভাইয়ের দুধ চা গোপালগঞ্জের পাশে নড়াইলে অবস্থিত চাপলি ব্রিজের নিচে। এতটা স্পেশাল, বাট আমি আগেই ভিডিও করতাম, তার করা হয়নি, এই যেই প্রথম। তো এত সুন্দরভাবে বানায় দেখেন সবাই, এত টেস্ট অতুলনীয়। ভাইয়া পানি কম দিয়েন, অস্থির। আপনারা যারা খাবেন বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর। সজীব ভাইয়া চাপল ব্রিজ থেকে নেমে হাতের বাম দিকে। আমার দাদারা আসছে চা খাইতে। থ্যাংক ইউ। তো প্রতিবারের মতো মুখেই লেগে যায় চাটা, আবার শরও দিয়ে দেয় শেষে। অবভিয়াসলি শর্ট দেবে, এটা ভাইয়ার স্পেশালিটি, সবসময় দেয়। আপনার গোপালগঞ্জের মধ্যে সেরা চায়ের দোকানের মধ্যে একটা বললে চলে, গোপালগঞ্জের পার্শ্ববর্তী। দাদা চাটা কেমন? সুন্দর, খুবই সুস্বাদু, একটি ডেলিসিয়াস। থ্যাংক ইউ। তো এতটা স্পেশাল আমি বলতে বোঝাইতে পারবো না। আমি কত বছর যাবত খাই ভাই, আপনার মুখে আমি শুনতে চাই। 5-6 বছর আগে হইতে পারে। আপনি কত বছর এই ভাইয়ের কাছ থেকে চা খান ভাই? তার চায়ের প্রশংসাটা একটু করবেন কাইন্ডলি। খুব ভালো। বিসমিল্লাহির রহমানির রহিম। কি বলবো, অস্থির, এক কথায় অস্থির। আর আপনাদের লোকেশনটা বলি, এটা লোকেশন চাপল ব্রিজ, গোপালগঞ্জ সদর থেকে কিছু সামনে চাপল ব্রিজ। সবাইকে বললেই চেনাই দিবে। চাপল ব্রিজ থেকে এই পারে নড়াইলে অবস্থিত, নড়াইলে একদম ব্রিজের গোড়ায় ভাইয়ার চায়ের স্পেশাল চায়ের দোকান। তো সবাই আসবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।